জয় যিশু বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আবার চলে এসেছি। গিয়েছিলাম একটু বাইরে, আমি একাই, আর হাজব্যান্ড আর ছেলে মেয়ে ঘরে ছিল। এসে দেখছি আমাদের সেফ আবারও আজকে স্ন্যাক্স বানিয়ে রেখে দিয়েছে। চলো দেখাই আজকে আমরা কি খাচ্ছি। তো এই যে আজকের স্ন্যাক্স, ফ্ল্যাট নুডলস। একটু হাত দিয়ে দেখাই। এই যে দেখো, মোটা মোটা পাতলা চাউমিন, ফ্ল্যাট নুডলস মানে ভেজ ভেজ ফ্ল্যাট নুডলস। আর এখানে কালকের একটু ওই বেবিকর্ন ছিল, ওইটা দিয়ে আবারও বানিয়েছে ক্রিস্পি চিলি বেবিকর্ন। আর এই যে চিকেন স্ট্রিপস, সলিড চিকেন দিয়ে চিকেন স্ট্রিপস বানিয়েছে। তো আজকে আমাদের সন্ধ্যের এই নাস্তাগুলো কিন্তু জমে যাচ্ছে। দারুণ দারুণ নাস্তা বানাচ্ছে, খেয়ে নিই। ঘরের যেকালে সেফ, খেয়েই নিই। কামড়াও, ভালো। নুডলসটা খেয়ে দেখি একটু। এই নুডলসটা আমি কোনো দিন দেখিনি, কি ফ্ল্যাট নুডলস নাকি। দারুণ দারুণ খাওয়া হচ্ছে, জমে যাচ্ছে, ভালোই আছি। রোজ সন্ধ্যে ভালো ভালো নাস্তা। চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। বাই বাই।